আপনি কি জানেন, রাব্বি সিনেমা হলে সিনেমা দেখছে। রাব্বির পাশের সিটে বসেছে এক বুড়ো। ওই বুড়োর হাতে একটা ছোট্ট পেপসির বোতল। বুড়ো 5 মিনিট পর পর বোতলে চুমুক দিচ্ছে। সিনেমায় দুর্দান্ত অ্যাকশন চলছে, কিন্তু একটু পর পর বুড়ো পেপসির বোতলে চুমুক দেওয়ায় রাব্বির খুব ডিস্টার্ব হচ্ছে। এভাবে অনেকক্ষণ চলার পরে রাব্বি বিরক্ত হয়ে বুড়োর হাত থেকে পেপসির বোতলটা কেড়ে নিয়ে বলল, একটুখানি পেপসি খেতে চুমুক দিতে হয়, এই দেখেন কিভাবে খেতে হয়। এই বলে সে এক চুমুকে বোতলের বাকি পেপসিটুকু খেয়ে ফেললো। বুড়ো ভীষণ অবাক হয়ে বলল, এ কি করলে বাবা? আমি তো পেপসি খাচ্ছিলাম না, ওই বোতলে আমি একটু পর পর পানির বিগ ফেলছিলাম।